নমস্কার বন্ধুরা, চলে এসেছি জীবিকা ভরসার পরবর্তী ভিডিও নিয়ে। আমার নাম ইন্দ্রনাথ ব্যানার্জি, আর আজকে আমার ভিডিওর টপিক হলো গরু, মহিষ বা ছাগলের অনেক সময় অনেক পুরনো কাশি থেকে যায়, যেটা আপনারা কোনোভাবে সারাতে পারেন না। সেই পুরনো কাশির হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। আর এই হোমিওপ্যাথি ওষুধটা আপনারা গর্ভবতী মহিষ, গরু বা ছাগলের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। যে অন্য অ্যালোপ্যাথিক ওষুধ যেখানে গর্ভবতী গরু, মহিষ বা ছাগলের ক্ষেত্রে ব্যবহার করা যায় না, একটা রিস্ক থেকে যায়, তো সেক্ষেত্রে সব থেকে ভালো এই ওষুধটা হোমিওপ্যাথি। তো এই ওষুধটা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটি অনুরোধ রইল আপনাদের। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকে টপিক শুরু করা যাক। প্রথমেই বলবো যে গরু, মহিষ এবং ছাগলের কাশির একটা সমস্যা এই ঠান্ডার সিজনে বা বর্ষার সিজনে একটা চলে আসে। যে অনেক সময় দেখা যায় সে কাশিটা অনেক দিন ধরে চলছে, আপনারা অনেক রকম কফ সিরাপ খাইয়েছেন বা অনেক রকম অ্যালোপ্যাথিক ওষুধ খাইয়েছেন, সেই কাশিটা কিন্তু সমাধান আপনারা কিন্তু বের করতে পারছেন না। তখনই আপনারা এই হোমিওপ্যাথি ওষুধটা, আপনার নিচে আমি নামটা লিখে দিয়েছি, এই হোমিওপ্যাথি ওষুধটার নাম নাক্স ভূমিকা 30 অথবা 200। এটা আপনার ছাগলের ক্ষেত্রে নাক্স ভূমিকা 30 যেটা আছে ওটা আপনারা ব্যবহার করতে পারেন, এবং গরু বা মহিষের ক্ষেত্রে নাক্স ভূমিকা 200 যেটা, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আর এই ওষুধটা সব থেকে ভালো যেটা গুণ আছে সেটা হচ্ছে, আপনাদের গরু, ছাগল বা মহিষ যদি পেটে বাচ্চা থাকে, তো অনেক সময় অ্যালোপ্যাথিক ওষুধ দিলে পরে কিন্তু সেই বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা অন্যরকম সমস্যা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই হোমিওপ্যাথি ওষুধটা যদি আপনাদের ওই গরু, মহিষ বা ছাগলের পেটে বাচ্চা থাকা অবস্থাও যদি কাশির চিকিৎসা করার জন্য এই হোমিওপ্যাথি ওষুধটা যদি খাওয়ান, তাহলে পরে কিন্তু আপনাদের গরুর বা মহিষের বা ছাগলের কোনো রকম কিন্তু কোনো ক্ষতি হবে না, আর কাশির সমাধানটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে আপনাদের ওষুধটা সম্পর্কে ছবিটা দেখিয়ে দিচ্ছি, আপনারা পাশে দেখতে পাচ্ছেন, এটা নাক্স ভূমিকা 30। এটার আর একটা আছে যেটা নাক্স ভূমিকা 200, সেটার ডোজটা আর একটু বেশি। তো ছাগলের ক্ষেত্রে আপনারা 30 যেটা 30 যেটা নাক্স ভূমিকা 30, সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর গরু বা মহিষের ক্ষেত্রে আপনারা কিন্তু 200 যেটা, মানে 200 যেটা, সেটা ব্যবহার করতে পারবেন। এবার ডোজটা আপনারা কিভাবে দেবেন? 3বার দিতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। তো সেক্ষেত্রে আপনারা একটি ছাগলের ক্ষেত্রে 8 কাপ জলের মধ্যে এই নাক্স ভূমিকা যেটা আছে এটা 10 ফোঁটা দিয়ে দিনে 3বার করে খাওয়াতে হবে। আর গরুর ক্ষেত্রে আপনাদের 200 যেটা আছে 200, সেটা ওই 8 কাপ জলের মধ্যে 15 ফোঁটা দিয়ে গরু বা মহিষকে আপনারা দিতে পারবেন 3বার। সেটা অবশ্যই 3বার দিতে হবে। প্রয়োজনে আপনারা 4বার দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না বা ক্ষতি করবে না। আর এটা খুবই সেফটি একটা ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ খুবই সেফটি। আর আপনারা এটা খুবই সহজেই যে কোনো হোমিওপ্যাথি দোকানে আপনারা পেয়ে যাবেন, আর এটার দামও খুব বেশি না। তো সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। কাশি যতই পুরনো কাশি হোক বা যতই সমস্যার কাশি হোক, কিন্তু এই নাক্স ভূমিকা ওষুধটা কিন্তু খুব ভালো কাজ করে। আর এটা মোটামুটি আমি আমার বাড়িতে যে ছাগল আছে, তো সেখানে আমি ব্যবহার করি কম বেশি। শীতকালে বা অন্যান্য সিজনে যখনই হালকা সর্দি লেগে যায় বা হালকা কাশি শুরু হয়ে যায়, তখনই আমি এটা দিয়ে দিই। দিলে পরে কিন্তু এটা সঙ্গে সঙ্গে কাজ করে। আর এই ওষুধটা আপনারা ব্যবহার করুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তাহলে ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।